আমন্ত্রণ সবাইকে ইসলামী ব্যাংক উন্নয়ন বাংলাদেশ অনুষ্ঠানে। সঙ্গে আছে আমি সৈয়দ আশিক রহমান। আজ আমাদের আলোচনার বিষয় বিমানের অব্যবস্থাপনা, কারণ ও করণীয়। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আরটিভির স্টুডিওতে আছেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সাবেক চেয়ারম্যান এয়ার কমোডর ইকবাল হোসেন, অ্যাভিয়েশন বিশেষজ্ঞ এটিএম নজরুল ইসলাম, আর অনলাইনে যুক্ত আছেন সেন্টার ফর এনআরবির চেয়ারপারসন MS শাকিল চৌধুরী। দর্শক, দেশের পতাকাবাহী উড়োজাহাজ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিরুদ্ধে যেন অভিযোগের শেষ নেই। কখনো লিজ বাণিজ্য, কখনো টিকিট কারসাজি, কখনো আবার গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের চরম অব্যবস্থাপনা। অনলাইনে টিকিট কিনতে পাওয়া যায় না এমন এয়ারলাইন্স সংস্থা বাংলাদেশ বিমান ছাড়া বিশ্বের আর একটু আছে কিনা তাও একটি অনুসন্ধানের বিষয়। হাজার কোটি টাকায় উচ্চ ক্ষমতা সম্পন্ন বিমান এনে পরিচালনা করা হচ্ছে স্বল্প দূরত্বে। দেশের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক রুটগুলোতে অন্যান্য দেশের এবং বেসরকারি এয়ারলাইন্স সংস্থাগুলো বড় অঙ্কের মুনাফা করলেও প্রতি বছর লোকসান গুনছে বাংলাদেশ বিমান। বিমানের টিকিট পাওয়া যায় না, অথচ ফ্লাইটগুলোর অধিকাংশ সিট থাকে ফাঁকা। বিপুল সংখ্যক বাংলাদেশি মধ্যপ্রাচ্যের দেশগুলো সহ বিশ্বের বিভিন্ন দেশে অস্থায়ীভাবে বসবাস করছে এবং ছুটিতে দেশে নিয়মিত যাতায়াত করছে। বিশেষজ্ঞরা বলছে শুধুমাত্র দেশীয় এই যাত্রীদের বহন করেই ব্যাপকভাবে মুনাফা করার সুযোগ আছে বিমানের। সম্প্রতি আন্তর্জাতিক নীতিমালা লঙ্ঘন করে যাত্রী কেবিনে যথেচ্ছভাবে কার্গো পরিবহন করায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে বিমানের প্রায় 8টি উড়োজাহাজ। তথ্য বলছে বিমানের শক্তিশালী সিন্ডিকেটের কারণে এমন ক্ষতি হলেও কাউকে শাস্তির আওতায় আনার কোনো উদ্যোগ নেই, বরং সিন্ডিকেটকে রক্ষায় নেওয়া হচ্ছে ক্ষতিগ্রস্ত বিমানগুলো কিনে নেওয়ার উদ্যোগ। এমন প্রেক্ষাপটে লোকসান আর অব্যবস্থাপনার ঘেরাটোপ থেকে দেশের বিমান সংস্থাকে কিভাবে বের করে আনা যায় তা নিয়ে আজ আমরা আলোচনা করব উন্নয়নে বাংলাদেশ অনুষ্ঠানে। আলোচনা আপনাদের স্বাগত। জনাব ইকবাল হোসেন, আপনাকে দিয়ে আমাদের আজকে আলোচনা শুরু করছি। এমন অব্যবস্থাপনার কারণ কি বিমানের? থ্যাংক ইউ। আসলে আমরা যদি কারণ খুঁজতে যাই, কারণ অনেকগুলোই আপনাকে বের করা যায়। যেমন 1 নম্বর হচ্ছে যে আপনার ম্যান পাওয়ার, আমি বলবো যে জনবল। 2 নম্বর হচ্ছে ম্যানেজমেন্ট। 3 নম্বর হচ্ছে বোর্ড, এবং 4 নম্বর হচ্ছে পাইলটদের অ্যাসোসিয়েশন। এই 4টা জিনিসকে নিয়েই কিন্তু আমাদের বিমানটা চলে। এবং তার মধ্যে আপনার জনবল বলতে আমি বুঝাই যে আপনার যতজন জনবল দরকার আমাদের, আমার মনে হয় তার চেয়ে অনেক বেশি আছে। কারণ এখানে নজরুল সাহেব আছেন, উনি বলতে পারবেন, উনি প্রাইভেট এয়ারলাইন্সেও ছিলেন। কারণ একটা প্রাইভেট এয়ারক্রাফট যখন আপনার টেক অফ করে বা সি অফ করে, যখন ওখানে খুব বেশি হলে 4-5 জন লোক দেখবেন। কিন্তু আমরা যখন বিমান একটা কেউ সি অফ করে, বিমানের লোকজন 25 থেকে 30 জন লোক দাঁড়িয়ে থাকে। তার মধ্যে কিন্তু অ্যাকচুয়ালি কাজ হচ্ছে 3-4 জনের। এই গেল একটা। তারপরে আপনার ম্যানেজমেন্ট, আমাদের ম্যানেজমেন্ট দেখতে হবে এইভাবে যে আমরা কাকে বসাচ্ছি, তার যোগ্যতা কতটুকু, তার এক্সপিরিয়েন্স আছে কিনা এভিয়েশন সম্বন্ধে, এইরকম যোগ্য ব্যক্তিদের আপনার ম্যানেজমেন্টে বসাতে হবে। কারণ কি, আপনি যখনই একটা জিনিস চিন্তা করবেন যে যখনই এক হায়ার ম্যানেজমেন্টে যাবেন, তা ওনাকে হি হ্যাজ টু টেক অল রেসপন্সিবিলিটি অফ দি এন্টায়ার অর্গানাইজেশন। অ্যান্ড ওনার যদি সেই রকম পর্যাপ্ত জ্ঞান না থাকে, তবে এটা ওনার পক্ষে চালানো খুবই ডিফিকাল্ট। আমি বলবো যে আপনার বিমানের অনেক এক্সপিরিয়েন্স ডাইরেক্টর আছেন, তাছাড়া বাইরেরও অনেক এক্সপিরিয়েন্স লোক আছেন যারা এভিয়েশন সম্বন্ধে জ্ঞান রাখেন। বিশ্বের এভিয়েশন খাত কীভাবে চলছে, এইসব কীভাবে উন্নতি করছে, এগুলার জ্ঞান রাখছেন। সেই রকম লোক খুঁজে বের করে তাদের ম্যানেজমেন্টে আনা উচিত। থার্ডলি আমি বলবো যে বোর্ড, যেটা আপনারা কম্প্রোমাইজ, এখন যে বোর্ডটা কম্পোজ হচ্ছে, তার মধ্যে আমরা দেখছি ব্যারিস্টার আছেন, চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট আছেন, কিন্তু অ্যাকচুয়ালি বিমানের তেমন কেউ নাই এক্সেপ্ট ডাইরেক্টর অফ ইঞ্জিনিয়ারিং। সে থাকেন, তাকে যখন ডাকা হয় তখন উনি উপস্থিত থাকেন, তাছাড়া ওনার উপস্থিতি সেরকম থাকে না। এখানে আমি মনে করি ডাইরেক্টর অফ ফ্লাইট অপারেশন থাকা উচিত, তারপরে মেনটেন্যান্স তো অবশ্যই থাকা উচিত, এবং কাস্টমার সার্ভিস থাকা উচিত। এরা যদি না থাকে, এবং মার্কেটিংয়ে সেলস থাকা উচিত, তারা থাকবেন। প্লাস অফকোর্স গভর্নমেন্টের যেসব মেশিনারি আছে যাদের দরকার, সেক্রেটারি অফ ফিনান্স থাকেন, সেক্রেটারি অফ এনার্জি থাকেন। বোর্ডে যে কম্পোজিশনটা থাকবে সেটা এক্সপিরিয়েন্স লোকদের দিয়ে হতে হবে। কারণ আমি যদি একটা জ্ঞানই না থাকে আমার, হোয়াট ইজ খুবই স্বাভাবিক ব্যাপার। যদি কোনো জ্ঞান না থাকে তাহলে কীভাবে আমি পরিচালনা করবো? ধন্যবাদ আপনার কাছে। আমি আবার আসবো জনাব নজরুল ইসলাম। দীর্ঘদিন ধরেই বিমানের এই অনিয়মগুলোর কথা আমরা শুনে আসছি, কিন্তু সমাধান হচ্ছে না কেন? আমরা তো দেখছি যে চোখের সামনে কি
অনিয়মগুলো একটার পর একটা ঘটে যাচ্ছে এবং আজকে না বহুদিন থেকেই বিমানের টিকিট পাওয়া যায় না, কিন্তু জায়গা মতো গিয়ে কিছু উপরি টাকা দিলে পরে সেই টিকিটটা চলে আসে। এটা কিন্তু আপনার প্রকাশ্য দেওয়ালোকে এই ঘটনাগুলো ঘটছে। ড্রিম লাইনারের মতো বড় বড় এয়ারক্রাফটগুলো ঢাকা থেকে চিটাগং, ঢাকা থেকে সিলেট ট্রিপ করছে। মানে রাষ্ট্রীয় একটি সংস্থা এত অনিয়ম এবং এত অব্যবস্থাপনায় কিভাবে চলতে পারে? কেন এই ঘটনাগুলো, কেন এগুলো সমাধান হচ্ছে না? ধন্যবাদ। আসলে সমাধানের তো পথ আমিও দেখি না। বিমানের যে অব্যবস্থাপনা বা মিসম্যানেজমেন্ট, এটা কিন্তু আজকের জন্য না। আপনি বলেছেন দীর্ঘদিন ধরেই বিমানের, যদি আজকে 50 বছর বয়স হলো বিমানের, আমরা যদি বিমানকে পর্যালোচনা করি, আমরা দেখবেন যে আমরা প্রায় 3টা ভাগে ভাগ করতে পারি। 72 সাল থেকে 1996 সাল পর্যন্ত বিমান একটা মনোপলি বিজনেসের ভিতর দিয়ে চলে আসছিল এবং তার কোনো কম্পিটিটর ছিল না। এবং বিমানের যেভাবে গ্রোথটা হয়েছে, সেই গ্রোথের ভিতরে যে মানসিকতার জন্ম নিয়েছে, সেই মানসিকতায় কোনো অ্যাকাউন্টেবিলিটির জন্ম নেয় নাই। তারা কখনোই ভাবে নাই যে কাকে জবাবদিহি করতে হবে। তারা কখনোই ভাবে নাই যে আমাকে আর্ন করে আমার বেতনটা নিতে হবে। তারা মনে করছে এটা সরকারি একটা প্রতিষ্ঠান, যা যাই হোক হোক না কেন আমার বেতনটা তো আছে। এই যে মানসিকতাটা গ্রো করেছে, এটা কিন্তু এখনও রয়ে গেছে। এরপরে যখন আপনার প্রাইভেট এয়ারলাইন্সের আসা শুরু হলো 1996 সালে, তখনও তারা কিন্তু একটা ডোমিনেন্সি খাটিয়ে চলছে। আপনার হয়তো মনে থাকতে পারে যে বিমান যখন প্রাইভেট এয়ারলাইন্সগুলো আসে, তখন কিন্তু বলা হলো যে বিমান যেখানে যাবে সেখানে প্রাইভেট এয়ারলাইন যেতে পারবে না। এটা কিন্তু বিমানের আবদার ছিল এবং এই আবদার গভর্নমেন্ট মেনে নিয়েছিল। আবার পরবর্তী পর্যায়ে এটা বাতিল হয়। এই যে এইভাবে গ্রো করে আসছে, এবং এইখান থেকে যদি আমরা 2011-12 সাল পর্যন্ত আসি, আরেকটা সেকেন্ড পার্ট আর কি, থার্ড পার্ট 2012 পরে বলবো। তো ওই সময়টা বিমানের কিছু আপনার দেখা গেছে যে তারা প্রতিদ্বন্দ্বী পাচ্ছে দেশের ভিতরে। এরপরে 12 সালের পর থেকে আমরা দেখলাম বিমানের একটা অবস্থানগত পরিবর্তন, ইকুইপমেন্টের ভালো ভালো এয়ারক্রাফট আসা শুরু হলো। 2007 সালেই আসলে এই পরিকল্পনা করা হয়, 2008 সালে, কিন্তু বাস্তবায়ন হতে হতে এই সময়টা আসছে। তো এখন যে ভালো ভালো এয়ারক্রাফটগুলো আসার পরেও কিন্তু যে সমস্যাটা আমরা দেখতেছি যে অ্যাকাউন্টেবিলিটি, কে কাকে জবাবদিহি করবে, আর জবাবদিহি করতে হবে কি না। কারণ জবাবদিহি কাকে করবেন আপনি, একটু আগে আমাদের এক্স চেয়ারম্যান সাহেব যেটা বললেন যে বোর্ড, আমরা একটা বোর্ড করেছি এবং বোর্ডের পরে যে ম্যানেজমেন্ট আছে, এক্সিকিউটিভ কমিটি, তার হচ্ছে একজন চিফ এক্সিকিউটিভ আছেন অফিসার বা এমডি। তিনি হয় একজন সরকারি আমলা অথবা একজন ডিফেন্সের আমলা। ওনারা বিজনেস সম্পর্কে কিছুই জানেন না। এমনকি বিমানের মানে উড়োজাহাজ কোম্পানি চালানোর জন্য যে পেশা দক্ষতা, সেটা ওনারা করেন নাই। যার কারণে আজকে এই অবস্থাটা চরম একটা অবস্থানে আসছে। আরেকটা প্রশ্ন যেটা উনি বললেন, জনবল। আপনি দেখবেন যে বিশ্বের ভিতরে বিমান মনে হয় এখানে একটা রেকর্ড করবে। এখন 20টি এয়ারক্রাফট হওয়ার পরে বিমানের 1:300, অর্থাৎ একটি এয়ারক্রাফটে এক্ষেত্রে 300 জন জনবল। এটা কিন্তু পৃথিবীর কোনো স্ট্যান্ডার্ডেই পড়ে না। 120 to 135 পর্যন্ত হলো ম্যাক্সিমাম, সেখানে 1:300। মানে মাথা ভারী একটি প্রশাসন গড়ে তোলা হয়েছে, যার কারণে এফিসিয়েন্সি কোনোভাবেই গড়ে উঠছে। এফিসিয়েন্সিও নেই, অ্যাকাউন্টেবিলিটিও নেই। এটাই সবচেয়ে। হ্যাঁ, আমি বলবো যে বিমানের কিন্তু অনেক অর্জন আছে, কিন্তু অর্জনগুলো নষ্ট হয়ে যাচ্ছে বিকজ অফ দিস অ্যাকাউন্টেবিলিটি। ধন্যবাদ আপনাকে জনাব শাকিল চৌধুরী। বিমান প্রায় প্রতি বছরই লোকসান করছে, অথচ টিকিট পাওয়া যায় না। সম্ভাবনাময় আন্তর্জাতিক রুটগুলোকেও কাজে লাগানো হচ্ছে না। এর কারণ কি বলে আপনি মনে করেন? যথেচ্ছাচার করতে কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যদি পারে, আর যদি নামকরণ করতে হয়, তাহলে বোধহয় বিমানকে অন্তত 1 সেকেন্ডের মধ্যে আপনাকে রেখে দিতে হবে। কারণ এই যথেচ্ছাচার করবার একটা মানে বিল্ট ইন ক্যাপাসিটি, একটু আগে যিনি বলছেন 50 পর্যায়ে বিমান অর্জন করেছে, কখনো মনোপলির মাধ্যমে, কখনো অদক্ষ লোকজনের বোর্ডের মাধ্যমে, কখনো সিবি এর দৌরাত্বের মাধ্যমে, কখনো সিন্ডিকেশনের মাধ্যমে, ব্যবসায়ী এবং কর্মকর্তাদের সহযোগে যে সিন্ডিকেটগুলো তৈরি হচ্ছে তার মাধ্যমে। আপনি যে দামি দামি বিমানের কি স্লোগান ছিল? আকাশে শান্তির নীড়। আকাশে শান্তির নীড় আপনি মাটি থেকে যদি ঠিক মতো না তুলতে পারেন, তো শান্তির নীড়টা আমি দিব কোথায়? আপনি আজকে এই যে কথাটা সিভিল এভিয়েশনে একজন এক্সপার্ট যিনি নজরুল সাহেব একটু আগে বলছিলেন, যে এই যে জনবল, এই যে অদক্ষ, অনভিজ্ঞ, অমুখাপেক্ষী, কারো কাছে সে জবাবদিহির মধ্যে নেই, এই লোকগুলো কিভাবে এসছে? এই ফরমাইশি রিক্রুটমেন্টস গুলো হয়েছে উইদাউট এনি ক্যাপাসিটি, উইদাউট এনি প্রফেশনাল স্কিল। তারা না জানে বাংলা, না জানে ইংরেজি, না জানে বিমান পরিচালনার ব্যবস্থাপনা, না জানে মার্কেটিং, না জানে অ্যাকাউন্টস।
তাহলে প্রতি বছর বিমান এত লস করছে কেন? বিমানের এত রকমের প্রেসার থাকে। আজকে সকালবেলা আপনাকে আমি বলতে বাধা নেই, আজকে সকালে একজন প্রবাসী বাংলাদেশি কান্না জড়িত কণ্ঠে আমাকে বললেন যে 25 তারিখে ফ্লাইট যদি আমি না যেতে পারি তাহলে আমি যে দেশে যাচ্ছি সে দেশে আমাকে আর তারা গ্রহণ করবে না, আমার ভিসা অ্যাক্সেপ্ট হয়ে যাচ্ছে। এই যে রেমিটেন্স প্রেরণকারী ব্যক্তিবর্গ যাদের মাধ্যমে আমাদের বিমানগুলো কেনা হচ্ছে, আমরা তাদেরকে কোনো সিট দিতে পারি না। আপনি আরো একটা কথা প্রায়ই আমরা আলোচনা করি যে কোন ফ্রিকোয়েন্সিতে কোন ক্যাপাসিটির বিমান যাবে। শর্ট ফ্লাইট, শর্ট টেক অফ অ্যান্ড ল্যান্ডিং, স্টল সার্ভিস যেগুলোর মতো আমরা শুনেছিলাম, এই যে প্রাইভেট এয়ারলাইন্স গুলো কিছুটা স্টল সার্ভিস গুলো করছে, বিমান করছে কি দিয়ে? আপনি বলছেন ড্রিমলাইনার, 777, এইগুলোতে ছোট ছোট টেক অফ ল্যান্ডিং এ যখন করতে যাচ্ছেন এগুলোর আয়ু কমে যাচ্ছে, খরচ বেড়ে যাচ্ছে। এই জায়গাগুলো কি যারা কিনেছেন তারা এক্সপার্টরা জানতেন না? নিশ্চয়ই জানতেন। আগে বিমানের ব্যবস্থাপনা বোর্ডকে প্রথমে এইটাকে বিজ্ঞ এবং বিমান সম্পর্কে ধারণা সম্পন্ন মানুষের অন্তত এসিমিলেশনটা দরকার। নিশ্চয়ই পৃথিবীর সকল বোর্ডের মধ্যে নানান রকমের মানুষের অংশগ্রহণের মধ্যে দিয়েই একটি প্রতিষ্ঠান পরিচালিত হয়। সেখানে আপনার মার্কেটিং এক্সপার্ট থাকতে হবে, টেকনিক্যাল এক্সপার্ট থাকতে হবে, বিজনেস এক্সপার্ট থাকতে হবে, সংশ্লিষ্ট খাতের অভিজ্ঞ লোকজন থাকতে হবে। এখন আমরা এগুলো কিছু দেখি না। আমরা দেখি সে কত বদান্যতা আমাকে করবে, আমাকে কতটা তোষামোদি করতে পারে, আমি কার লোক, এর মাধ্যমেই যদি বোর্ড পরিচালিত হয়, পেশাগত প্রতিষ্ঠান পরিচালিত হয়, তাহলে বিমানকে তো এরকম থরহরি কম্প হবেই। আমরা নিজেরা বহুবার চেষ্টা করে মাননীয় মন্ত্রীর নজরে অনেক জিনিস আনতে পারিনি, যেহেতু আমরা মাটিতে চলাফেরা করি, মাটির মানুষের সাথে মিশি, তাদের সুখ দুঃখের কথাগুলো পৌঁছাবার জন্য বিমানমন্ত্রীকে গত 2 বছরে আমি অন্তত 8-10 বার ট্রাই করে উনাকে পাইনি। এর মানেটা কি কোনো কিছু বলবার আমার প্রয়োজন নেই এটা ফিল করেন? জনগণের কাছে কোনো দায়বদ্ধতা নাই? এই যে সমাজের দর্পণ, এই মিডিয়াগুলোতে যদি কথা বলতে না চান প্রফেশনালি এসে, বা যারা এইসবের সাথে জড়িত আছেন তাদের সাথে কথা বলতে না চাওয়াই তো জবাবদিহীনতা তিনিই তো তৈরি করছেন তার সংস্থার মধ্যে। জি, এবং আমরা দেখছি যে বিমান প্রতি বছর লোকসান গুনছে, আমাদের ট্যাক্সের পয়সায় তারা কিন্তু আপনার 4টি বোনাসও নিচ্ছে, কিন্তু অনেকেই বলে স্বর্ণের একটি বড় খনি হয়ে গেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কিংবা বাংলাদেশ বিমানবন্দর। আপনি যে কথাটি বললেন যে আসলে বিমানের নীতি নির্ধারক যারা সমাধান করবে তাদেরকে কখনো আমরা আনতে পারি না, তাদের টনকও নড়ে না, এবং আদৌ এই কথাগুলো তাদের কানে যায় কিনা সেখানেও একটি বিশাল বড় প্রশ্ন। বিমানকে একটি আন্তর্জাতিক মানে উন্নতি করার জন্য তাদের আন্তরিকতার কতটুকু রয়েছে সেটাও প্রশ্নবিদ্ধ। জনাব ইকবাল হোসেন, বিদেশি এয়ারলাইন্স বাংলাদেশে ফ্লাইট পরিচালনা করে ভালো রকমের মুনাফা করতে পারলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কেন করতে পারবে না, যেখানে নিজের এয়ারপোর্ট, নিজের এয়ারক্রাফট? আমরা শুনেছি যে বিদেশে অনেক এয়ারলাইন্সের অত্যন্ত লাভজনক পয়েন্ট হলো ঢাকা বিমানবন্দর, সেখানে আমাদের বিমান কেন লোকসান করবে? কেন আমাদের ট্যাক্সের পয়সা প্রতি বছর ভর্তুকি হিসাবে সেখানে যাবে? আমি এখন আপনাকে একটা কথা বলি, আমাদের যে রুট প্ল্যানিংটা হয়, আমাদের যেমন দেখতে হবে যে আমার কোথায় আমার বেশি প্যাসেঞ্জার আছে, কোথায় আমার এথনিক প্যাসেঞ্জার আছে। যেমন আমরা মিডল ইস্টার্ন সেক্টরে আমাদের কনসেন্ট্রেট করতে হবে সবচেয়ে বেশি, সেখানে আমরা করছি না। যেমন প্যান্ডেমিকের আগে আপনার উইকলি 27 ফ্লাইটস এমিরেটস করতো, জি, ওয়ারাস বিমান মনে হয় 4টা কি 5টা করতো। বাট এখানে কোনো এগ্রিমেন্টের কোনো অসুবিধা নাই, ইকুয়াল অ্যামাউন্ট অফ ফ্লাইটস উইল বি অপারেটেড বাই বোথ দ্য কান্ট্রিজ, এরকমই থাকে। এবং অলসো আপনার যখন এগ্রিমেন্টটা হয় 2 দেশের মধ্যে, তখন লেখা থাকে এয়ারলাইন অবলিক এয়ারলাইন্স, বিকজ যখন আমরা আমাদের প্রাইভেট এয়ারলাইন বাংলাদেশে আসলো তখন কিন্তু আমরা এটাকে এয়ারলাইন্স করেছি সো দ্যাট আমাদের এয়ারক্রাফটগুলোও যেতে পারে। সো প্রাইভেট এয়ারলাইন যেমন আপনার মাস্কাট যাচ্ছে, এখানে যাচ্ছে, কিন্তু আমাদের বিমান দেখবেন আপনার যাচ্ছে না। তারা দে আর কনসেন্ট্রেটিং ইউরোপে যাবে, কানাডায় যাবে, রোমে যাবে। যেসব জায়গায় আপনার রোমে 30 জনও প্যাসেঞ্জার থাকে না সেখানে রোমে যাবে, নিউ ইয়র্কে যাবে। আপনি বাংলাদেশ বিমান যখন নিউ ইয়র্ক ফ্লাইট শুরু করে প্রতি ফ্লাইটে 52 লাখ টাকা লস ছিল। সপ্তাহে 2টো ফ্লাইট ছিল এবং ক্রুরা 16 দিন গিয়ে থাকতো। অথচ এখন কিন্তু ড্রিমলাইনারে একেবারে সরাসরি ফ্লাইট ইউ ক্যান গো টু টরন্টো ফ্রম ঢাকা 18 আওয়ার্স 40 মিনিটস পর্যন্ত ডিরেক্ট যাওয়া যায়। আপনার 18.5 ঘন্টার উপরে এটার এন্ডিউরেন্স আছে। কিন্তু ওই যে আপনি যে কথাটা বললেন, আমরা এখন ড্রিমলাইনার দিয়ে ঢাকা সিলেট করছি, ঢাকা চিটাগং করছি, যেটা আপনার ইঞ্জিন সাইকেল বাড়ছে, গিয়ারবক্স সাইকেল লাইফ নষ্ট হচ্ছে, এবং আপনার যদি একটা সি চেক বা ডি চেক করতে হয়, লেটস সে যদি নর্মাল টাইমে
5 ইয়ার্স টাইম থাকে, এটা 3 বছর 3.5 বছরে আপনার হয়ে যাবে। এবং আপনার গিয়ারবক্সও চেক করতে হবে, ইঞ্জিন চেক করতে হবে। সো এই সব জিনিসগুলা দেখার জন্যে যে ম্যানেজমেন্টকে আপনার রুট প্ল্যানিং করতে হয় প্রথমে, যে কোথায় আমার প্যাসেঞ্জার বেশি আছে। এখন এই প্যান্ডেমিকের মধ্যে আপনার দুবাই ডেইলি এমিরেটস 2টা ফ্লাইট করছে, কাতার করছে এবং টার্কিশ করছে, এবং তারা কিন্তু এই অবস্থাটা বুঝেই টিকিটের রেট 4 ডাবল করে বলেছে। যেখানে কলকাতা থেকে দুবাই মাত্র 18 থেকে 20,000 টাকা, সেখানে আমাদের এখানে 70-80 হাজার টাকা করে নেওয়া হচ্ছে। বিকজ এখানে দেখছে যে আমাদের ধরেন যে প্যাসেঞ্জার যারা আছে তারা মোস্টলি ওয়েজ আর্নার্স, এবং তারা যদি টাইম মতো না যায়, একটু আগে শাকিল সাহেব যেটা বললেন, হি উইল লুজ হিজ জব, তারা সেই সুযোগটা নিয়ে নিচ্ছে, তারা সেই সুযোগটা নিচ্ছে। এবং তারা এটা, এবং ওই যে আপনি একটু আগে বললেন সিন্ডিকেট, আমি বলবো যে সিন্ডিকেট কিসের? আপনার যদি সদিচ্ছা থাকে, সিন্ডিকেট কিছু না। আপনি যখনকার কথা বলেছেন যে যখন ঢাকা থেকে নিউ ইয়র্কে 50 লাখ টাকা করে লস হতো, এখন কিন্তু সেই সিচুয়েশন নাই। এখন কিন্তু যাত্রী 10 ডবল বেড়েছে ঢাকা নিউ ইয়র্কের। এখন কিন্তু রীতিমতো টিকিট পেতে এমিরাটস কিংবা অন্যান্য এয়ারলাইন্সগুলোতে হিমশিম খেতে হয়, এবং তারা কিন্তু দুর্দান্ত মুনাফা করছে। তাহলে কেন আমাদের বিমানকে, আমাদের ড্রিমলাইনারকে আমরা সরাসরি আপনাদের সেখানে পাঠাচ্ছি না? আর কেন ব্রাসেল, এখান থেকে দুবাই থেকে ব্রাসেল যেতে হবে? আগে সেটা ছিল, এখন সেটা তো অব্যবস্থাপনা ছিল, বাট অফকোর্স অব্যবস্থাপনা ছিলই। ওই লসটা নামতে 38 লাখ পর্যন্ত আসছিল, বাট তারপরে তো অফকোর্স ডেফিনেট কারণে ক্যাটাগরি ডাউন হওয়াতে ওটা বন্ধ হয়ে গেছে। কিন্তু গভর্নমেন্ট ইজ এগেন ট্রাইং। সেগুলো নিয়ে আপনার কাছে আমি আসবো। জনাব ইকবাল হোসেন, যাদের কারসাজিতে ও ব্যক্তি স্বার্থে বিমান দিনের পর দিন লোকসান করছে, তাদের চিহ্নিত করা হলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না, কাউকে পুরস্কৃত করার অভিযোগ রয়েছে। এটা তো কিন্তু অনেকে ভুক্তভোগী রয়েছে। এই বিষয়গুলো কিভাবে ঘটে? সেরকম অভিযুক্ত কিন্তু বিমানের কোনো স্টাফকে বা কোনো ম্যানেজমেন্ট স্টাফকে বা ধরেন অফিসার বলেন বা টেকনিশিয়ান বলেন, সেরকম কিন্তু তাদের সেরকম পিউনিটিভ অ্যাকশন নেওয়া হচ্ছে না, এবং সেইভাবে ইনকোয়ারিটাও হচ্ছে না। আমরা তো কোনো উদাহরণ দেখিনি এ পর্যন্ত দেখবেন, মানে অনেক জনের বিরুদ্ধে একদম সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে, এবং কিছু ঘটনায় যে তাদের জন্য এত ক্ষতি হয়েছে কিংবা তাদের কারসাজির ব্যাপারেও বেরিয়ে এসছে, বাট পরবর্তীতে তাদেরকে প্রমোশন পেতে পাওয়া দেখা গেছে। যখনই কোনো একটা প্রবলেম হয় আমরা খতিয়ে দেখি, আমরা ইনকোয়ারি করব। ইনকোয়ারি কিন্তু কোনোদিনই এটা জনসম্মুখে আসে না, এবং কি ওই ইনকোয়ারির রেজাল্টটা কি কেউই জানে না। আর খতিয়ে দেখতে দেখতে কিন্তু আমরা অনেক বছর পার করে দিয়েছি, জীবনে এই ক্ষতি দেখা হবে না। সো যে আমাদের একটা স্ট্রং বোর্ড করতে হবে, যদি কোনো ইনকোয়ারি করতে হয়, স্ট্রং পিপলকে দিয়ে, যারা কোনো দিকে ভয় পাবে না, তাদের দিয়ে বোর্ডটা করতে হবে, এবং দে হ্যাভ টু বি ব্যাকড আপ বাই দ্য গভর্নমেন্ট। এমন না যে ওই গভর্নমেন্টের লোকজনও এর পিছনে, তাদের পিছনে লেগে যায়। সো তারা যদি একটা ইনকোয়ারি করে রিপোর্টটা সাবমিট করে, এবং দে শুড সি দ্য অ্যাকশন, এইরকম একটা ক্ষমতা দিলে হয়তো কিছুটা উন্নতি হতে পারে, বাট এটা এখন কে করবে সেটা আমি বলতে পারবো না। ধন্যবাদ। জনাব নজরুল ইসলাম, 1000 কোটি টাকায় উচ্চ ক্ষমতা সম্পন্ন উড়োজাহাজ এনে আমরা স্বল্প দূরত্বে ফ্লাইট পরিচালনা করছি, এটাকে আপনি কীভাবে দেখছেন? এই লোকসান আমরা কতদিন টানবো, এবং কেন জবাবদিহিতার জায়গায় আনা যাচ্ছে না? বিরতি থেকে এসে আপনার কাছে এই বিষয়টি আমরা শুনবো। দর্শক, ইসলামী ব্যাংক উন্নয়নে বাংলা অনুষ্ঠান নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরে আসছে অল্প সময়ের মধ্যেই, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আবার স্বাগত ইসলামী ব্যাংক উন্নয়ন বাংলাদেশ অনুষ্ঠানে। সঙ্গে আছে আমি সৈয়দ আশিক রহমান। আজ আমরা কথা বলছি বিমানের অব্যবস্থাপনা, কারণ ও করণীয় নিয়ে। আমরা ফিরছি আলোচনায়। আর জনাব নজরুল ইসলাম, বিরতির পূর্বে যে প্রশ্নটি আপনার কাছে আমার ছিল, যে এই যে অনেক টাকা দিয়ে, 1000 কোটি টাকা দিয়ে আমরা উড়োজাহাজ এনে সেটা আপনি স্বল্প দূরত্বে পরিচালনা করছি, আমরা রুট ঠিক করছি না, আমাদের চোখের সামনে ক্ষতিগুলো হচ্ছে, কোনো জবাবদিহিতা নাই, কিভাবে আমরা তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনতে পারি? আমরা যে বিমানের যে আমরা ফ্লিটগুলো আমরা দেখলাম গত 2007-এর পরে, 2008-এর পরে যে প্ল্যানিংটা হলো, তো সেই প্ল্যান থেকে কিন্তু আমরা বিমানকে দেখেছি ডেভিয়েট হয়ে যেতে। তো এবং নাম্বার অফ এয়ারক্রাফট যে কটা কেনার কথা হচ্ছে তার চেয়ে অনেক বেশি কেনা হয়েছে। এখন যেটা আমাদের ইকবাল যেটা বললেন, যে আমরা রুট সিলেকশনের সময় যে ক্রাইটেরিয়াগুলো দরকার সেগুলো চিন্তা করার প্রয়োজন, এবং ফ্লিটটা আমি কীভাবে সাজাবো। দেখেন এখন দুনিয়া জুড়ে কিন্তু 2টা টাইপের অফ এয়ারক্রাফট, একটা হচ্ছে এয়ারবাস আর একটা হচ্ছে বোয়িং। এই 2টা নিয়ে কিন্তু মানুষের চিন্তা, কিন্তু 777 বা 787 আমাদের কয়টা প্রয়োজন, এটা কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে। আমরা যদি
আপনার ইউরোপিয়ান কান্ট্রি বা নর্থ আমেরিকান কান্ট্রিতে যাই, সেই নিউ ইয়র্কে হোক বা কানাডা হোক, তার জন্য আমার কতগুলি এয়ারক্রাফট আমার প্রয়োজন, কয়টা ফ্রিকোয়েন্সি আমি করব, এবং সেই পারমিশনটা আমি আদৌ পাবো কিনা, এটা মাথায় রাখা উচিত ছিল। মানে পারমিশনটা নিয়ে তারপর তো আমি যাব, তারপর চিন্তা করা উচিত ছিল। এখন আমার যেটা পারমিশন আছে সেটা হচ্ছে আমার শর্ট যে হোলগুলা, অর্থাৎ এশিয়ান কান্ট্রি বা আমাদের মিডল ইস্ট কান্ট্রিতে, এইখানের এইসব কান্ট্রিতে একমাত্র সৌদি আরব ছাড়া আমি কোথাও দেখি না 737-800 ছাড়া কোনো এয়ারক্রাফটের কোনো প্রয়োজন ছিল না একেবারে। এমনকি দাম্মামা কিন্তু আপনি 737-800-তে যেতে পারতাম। সেইখানে আমরা অনেকগুলো 6টা ড্রিম লাইনার কিনে ফেলছি এবং 6টা না কটা 777 কিনে রেখেছি। এইগুলো দিয়ে শুধুমাত্র মধ্যপ্রাচ্য, তাও এইটা খুবই মার্জিনাল, এখানে যাওয়া উচিত না। এই যে আমরা এগুলো করেছি, এই যে এখানে বিমানের যে প্ল্যানিংটা, এই প্ল্যানিংটাকে বিমানে কোনো এক্সপার্ট দেওয়া হয়েছে না কোনো রাজনৈতিক সিদ্ধান্ত ছিল, এইটাও একটা বিশেষ বিশ্লেষণের ব্যাপার রাখে। এবং এটা করার কারণে এরা যখন আনা হয়েছে, এটা হলো একটা সাইড, এখানে আমরা একটা বিরাট ভুল করলাম। এরপরে যারা অপারেশন করতেছেন তারা বিনা দ্বিধা, একটু আগে যেটা শুনলাম বা আমরা দেখছি যে সিলেটও পর্যন্ত ড্রিম লাইনার চালিয়ে দিচ্ছে বা দিল্লিতে চালাচ্ছে, এগুলো যে কত বড় অপচয় হচ্ছে, এটা কিন্তু আমরা ইন দ্য লং রান আমরা টের পাবো, এবং এটা যে আমাদের কোটি কোটি টাকা ক্ষতি করবে, এইটা একটা বিরাট রিজন। আরেকটা যেটা কথা আসছে যে আমরা কার্গো ব্যবহার করলাম আমরা প্যাসেঞ্জার কেবিনে, এইটা কিন্তু আমরা করোনাকালীন সময়ে এটা ডাইরেক্টিভ এসেছিল সিভিল এভিয়েশন থেকে যে কার্গোতে ব্যবহার করতে পারবে, এগুলো আনইউটিলাইজড রয়ে গেছে। কিন্তু সেই ডাইরেক্টিভসের ভিতরে কিছু নিয়ম কানুন আছে, আমি কোন ধরনের পণ্য নিতে পারবো, কিভাবে নেব, আমার ভিতরে সিটগুলোকে ক্ষতিগ্রস্ত করতে পারে কিনা, এই সমস্ত। সবচেয়ে আনফরচুনেট ছিল যে আমার তখন সদ্য নতুন নিয়ে আসা হয়েছে এই এয়ারক্রাফটগুলোকে, সেখানেও কিন্তু আমরা এই এয়ারক্রাফটকে একেবারে নর্মাল কার্গোর মতন ভিতরে নিয়ে ঢুকে চালালাম, এমন হাজার হাজার কোটি টাকা এখানে লস আসবে। তো এই জিনিসগুলো মানে টোটালি অব্যবস্থাপনা। তো এখানে ব্যবহারের একটা সমস্যা, আরেকটা হচ্ছে আমাদের রুট প্ল্যানিংয়ের সমস্যা। এই দুইটার সামঞ্জস্য আমরা কোথাও দেখি নেই। এবং বিমানকে আমরা এর আগে আমি বলেছিলাম যে এর আগে আমাদের সমস্যা ছিল, একটু আগে আপনি দেখলেন যে লন্ডনে যাওয়ার আগে আমরা 3টে স্টপেজ ছিল, এখন কিন্তু সেটা নাই। অর্থাৎ এখন আমাদের ভালো এয়ারক্রাফট এসছে, আমরা ওয়ানগোতে যেতে পারি, আগে আমাদের এই সুযোগটা ছিল না। কিন্তু এখন আমাদের যে প্রবলেমটা হয়েছে, আমাদের সেই রুটগুলি আমরা হারিয়ে ফেলছি। আমরা নিউ ইয়র্কের রুট হারিয়ে ফেলছি, কানাডার এখন আমরা যেতে পারছি না। বদলে যেটা বললেন যে নেগোসিয়েশন স্কিল, ডিপ্লোমেসি, এখানে কিন্তু এভিয়েশন ডিপ্লোমেসির একটা বিষয় আছে। আমার এখনও মনে আছে যখন আমরা ইউনাইটেড থেকে প্রথম আমরা হজ ফ্লাইট করতে যাই, আমাদের একটা মিটিং হয়েছিল সৌদি আরবে, সেখানে তাদের ডাইরেক্টর ফ্লাইট সেফটি উনি মিটিংটা কন্ডাক্ট করলেন, আমিও ছিলাম, বিমানও ছিল এবং সব দেশের এয়ারলাইন্সটা ছিল। আমরা তখন ফার্স্ট অ্যাপ্লিকেন্ট আর কি, প্রাইভেট এয়ারলাইন্স থেকে আমরা প্রথম অ্যাপ্লিকেন্ট। তো আমাদের তো ন্যাচারালি গুরুত্ব তেমন একটা ছিল না, বিমান তো অনেক বছর ধরে যাচ্ছে, বিমানের গুরুত্ব অনেক বেশি, অন্যান্য দেশেরও। তো কথাবার্তা হচ্ছে, তো বিমানকে বললো তার প্রেজেন্টেশন দিতে, এবং আমি দেখলাম যে তাদের যে এত পুয়ার প্রেজেন্টেশন একটা এয়ারলাইন্সের হতে পারে, এটা আমার চিন্তার বাইরে ছিল। এবং বলেই ফেললো যে যিনি সভাপতিত্ব করছিলেন যে আপনি এটা কী বললেন, আপনি এত বছর অভিজ্ঞতা, আপনারা আমরা যা চাইলাম তার কিছু দিতে পারলেন না। দেন ফাইনালি একদম লাস্টে আমাকে, যেহেতু আমরা নতুন, চলো আমি আমার প্রেজেন্টেশন দিলাম, এবং উনি বলেই ফেলছে, আমার এখনও পরিষ্কার মনে আছে যে উনি তো তাদের নিউ ইন দ্য বিজনেস, আর সে যদি এরকম একটা প্রেজেন্টেশন দিতে পারে ফ্লাইট শিডিউল দিয়ে, তুমি কেন পারলা না? আমরা ওকে দিয়ে দিচ্ছি যে স্লট চেয়েছে, তোমরা আবার নতুন করে আমাদেরকে শিডিউল দাও। বিমানকে এই কথাটা বললাম। এত জনবহুল, এত বড় মাথাভারী, অর্থাৎ এইখানে একটা ডিপ্লোমেসির কাজ আছে। আরেকটা জিনিস আমি আপনাকে বলতে, আমাদের একটা প্রাইম টাইম থাকে, প্রত্যেকটি এয়ারলাইন্স একটা প্রাইমটা, তার জন্য মারামারি হয়, ফাটাফাটি হয়, কিন্তু এটা নিয়ে যুদ্ধ হইতে থাকে। আনফর্চুনেটলি আমরা একটা প্রাইম টাইম ছিলাম জেদ্দার কাছে, যে আমরা এই সময় যেতে চাই যাতে আমাদের দেশের প্যাসেঞ্জাররা 9টার সময় যাবে ওইখান থেকে 1টার সময় আসবে, রাত ভোরে 9টা বা 10টায় ঢাকায় পৌঁছাবে। এটা কিন্তু বিমান কোনোদিনই পারে নাই। আমরা প্রথম 1 মাসের জন্য তারা আমাকে একটা দিচ্ছিল, আমি বলছি আমি এটাতে চালাবো না, আমাকে দিতে হবে। আমি 1 মাস জেদ্দা বসে ছিলাম এই
স্লটটা নেওয়ার জন্য, এবং ফাইনালি তারা দিয়েছে আমাদেরকে। তো এই যে স্লটের টাইমটা, এটা কিন্তু একটা আসলে নেওয়ার জন্য কোনো আগ্রহ আছে কিনা সেটা তো প্রশ্ন। হ্যাঁ, সেটা একটা প্রশ্ন। আমার কাছে এগুলো খুব মানে মনে হয় যে এই যে ডিপ্লোমেসি বা নেগোসিয়েশন উইথ আদার কান্ট্রি, যেমন আজকে আমরা এখন পর্যন্ত আমেরিকা যেতে পারছি না, নিউ ইয়র্কে আমরা এখন পর্যন্ত আপনার সিডনিতে বা কানাডা যেতে পারছি না, টরন্টোতে যেতে পারছি না, হোয়াই আমরা কেন যেতে পারছি না? আমাদের এখানে শুধুমাত্র কি সরকারের একটা বিষয়, সিভিল এভিয়েশনের বিষয়টাই রয়ে গেছে, না আমাদের এখানে বিমানের নেগোসিয়েশনেরও দুর্বলতা আছে? এই জিনিসটা কিন্তু বের করা। জি, ধন্যবাদ আপনাকে জনাব শাকিল চৌধুরী। জনাব নজরুল ইসলাম যেমনটি বলছিলেন যে আমরা যেতে পারছি না কেন, আমাদের কি আসলে স্কিলের অভাব না আমাদের আন্তরিকতার অভাব, সে বিষয়টি আপনার কাছে জানতে চাই। এবং কিভাবে একটি প্রতিষ্ঠান যেখানে প্রতিযোগিতায় চলে, যেখানে অন্যান্য এয়ারলাইন্স আমাদের বাংলাদেশে বেনিফিট করে কোটি কোটি টাকা প্রফিট করে নিয়ে যাচ্ছে, সেখানে আমরা কোনো রকম এফোর্ট দিচ্ছি না এবং প্রতি বছর সরকারকে লস গুনতে হচ্ছে, সেটা কতখানি গ্রহণযোগ্য? এবং বাংলাদেশ বিমানের টিকিট অনলাইনে কিনতে পাওয়া যায় না, এর চেয়ে দুঃখের বিষয় তো আর কিছু নেই। বিশ্বের আর এয়ারলাইন্স কি কোনো একটি আছে যার টিকিট অনলাইনে পাওয়া যায় না? আপনি তো অনেক শক্তভাবে বিমানের বিষয়গুলো সামনে আনবার চেষ্টা করেছেন, কারণ জাতীয় পরিবহন সংস্থা হিসেবে বিমানের ভালো মন্দের সাথে আমাদের দেশের ভাবমূর্তিও জড়িত। এই যে একটু আগে প্রাইভেট এয়ারলাইন্সের একজন এক্সপার্ট যে কথাগুলো বললেন, বিমান কিন্তু আমাদের টাকায় চলে, বিমান আমাদের টাকায় চলে, বাংলাদেশটাও তো বাংলাদেশের জনগণের টাকায় চলে, কিন্তু সব টাকার জবাবদিহিতাকে আমরা আনতে পেরেছি? একটার পর একটা ব্যাংক যখন কলাপস করে যায় আমরা রেস্কিউ প্ল্যান করি, আমরা চিন্তা করেছি এটা কেন কেন এরকম অবস্থায় এসেছে, জবাবদিহি কোথায় হয়েছে? আমরা যতক্ষণ পর্যন্ত না জবাবদিহির মধ্যে না নিয়ে আসতে পারবো, আপনি জবাবদিহির কথা বলেন, বলবে যে স্যার ওইটা তো আমাদের বিরোধী লোক এই জন্য এরকম কথা বলছে, কিন্তু এইটা যে দেশের জন্য প্রয়োজন কিনা এই কথাটা বলছে না। আজকে যে প্রাইভেট সেক্টরের যে এক্সপার্ট ভদ্রলোক এখানে কথা বলেন, উনাকেও বিমানের ওই জায়গায় বসিয়ে দেন, দেখবেন উনিও কালকে কিন্তু বিমানের মতো আচরণ করছেন, কারণ এটার সিস্টেমটা এরকম হয়ে আছে, ওখানে গিয়ে কিছু করা যাচ্ছে না। তার মানেটা হচ্ছে কি, আপনি মন্ত্রী বদলালে হবে না, মন্ত্র বদলাতে হবে, ওখানে সিস্টেমটাইকে তৈরি করতে হবে। আজকে যে সিভিল এভিয়েশনের যিনি আছেন তিনি তো আসলে জমিদার, বিমানের জমিদার, উনার জায়গা জমিয়ে এইগুলোর উপর দিয়ে বিমান চলাচল করে, যে সংস্থাটি পরিচালিত হয় তার কোনো প্রতিনিধি কিন্তু আপনার এখানে, আমরা দুদিন যাবত, আপনি আগেরবারও বলেছেন আসে নাই, এবারও আসে নাই, কারণ তারা জবাবদিহি করে। হু কেয়ারস? আমরা ভিভিআইপি ফ্লাইটে জাতিসংঘ থেকে এসেছি, আপনারও দু একবার অভিজ্ঞতা আসছে, মাননীয় প্রধানমন্ত্রী যে ফ্লাইটে ছিলেন সেই বেল্টে লাগেজ পেতে 2.5 ঘন্টা এয়ারপোর্টে অনেককে দাঁড়িয়ে থাকতে হয়েছে, রিজন কেউ জানে না, কারণ সিবিএন নেতারা এটা কন্ট্রোল করেন শুনেছিলাম। এই যদি অবস্থা হয় দেশের, আপনি অভিজ্ঞ লোকজন কি দেশে নেই? আছে। আপনার বিমান বোর্ড পরিচালনা করবার জন্য যে অভিজ্ঞতার দরকার, এই 8টা 9টা ফ্লাইটকে পরিচালনা করবার জন্য অভিজ্ঞতার লোক দরকার আছে। আপনি যে প্রথমে বলেছেন যে 1:300 হয়েছে, ওটাকে 1:100 আনে, তো এই 200 লোক যে বেশি আছে ওরা কোনো কাজ করছে না, বরং যে কাজ করছে তাকে বিরোধিতা করছে। আপনি ওই 200কে সরান, তারাই কিন্তু অনিয়মের সাথে জড়িত হচ্ছে, মানে যারা কাজ করে না তারা কিন্তু অকাজ করছে, তারা হাইলি করাপশনের সাথে যুক্ত হচ্ছে। এবং কাজের লোকটা যখন যদি ওখানে যদি একজন লোক কাজের থাকে, তাহলে বাকি যে দুটো কাজ করে না ও তাকে কাজ করতে দেয় না। এই জন্য বিমানের কিছু কিছু প্রজেক্ট নেওয়া উচিত, শুধু বিমান চালানো নয়, বিমানের অধীনে আরো কোনো একটা ফুড ইন্ডাস্ট্রি খোলেন, যাতে ওই 200 লোককে ওখানে কাজে পাঠান, কারণ আপনি তো সারপ্লাস করতে পারবেন না, চাকরি গেলে কোর্টে যাবে, কোর্টে গেলে আপনার এই দেশের সরকারি লোকজনের চাকরি যায় না, জবাবদিহি করতে হয়। আপনাকে সরকারি লোককে জবাবদিহিতার মধ্যে আনতে হলে আপনাকে তাকে কাজ দিয়ে দিতে হবে। তুমি বিমানের ওই যে কেটারিং সার্ভিসের ওটার এক্সপানশন করতে যান, আপনি বলে দেন অন্যদের সাথে নেগোশিয়েট করেন যে তোমার কোনো কেটারিং তুমি বাংলাদেশ থেকে ছাড়া কোথাও থেকে নিতে পারবে না, এই দাম দর করবার মতো তাকতও তো থাকতে হবে, যোগ্যতাও থাকতে হবে। এই যে এক্সপার্ট যিনি এসছেন তার মতো লোককে ওখানে কাজ করতে দিতে হবে। বিমানের যে নেই তা নয়, বিমানের বহু ভালো লোক আছেন। এই যে শর্ট টেক অফ ল্যান্ডিং এর যে ক্রাইসিসটা হচ্ছে, বি চেক সি চেকের যে কস্ট আসতেছে, মেইনটেনেন্স যে কস্ট আসতেছে, এটা কে দিবেন? এটা কি গৌরীশনের টাকা? এটা আপনার আমার সকলের ট্যাক্সের টাকা, এবং এই সরকার জনগণের কাছে জবাবদিহি করছে, কিন্তু সরকার যেখানে যাকে দিচ্ছে সে তার মতো করে চালাচ্ছে। আমি তো আপনাকে বললাম আজকে পর্যন্ত এই আপনার এই অনুষ্ঠানে আমি 2টো অনুষ্ঠানে যোগদান করেছি, 2টো অনুষ্ঠানেই আপনি বিমানের কাউকে না কাউকে চেয়েছেন, ওনারা আসেন না, কারণ ওনারা জবাবদিহির মধ্যে নাই, ওনারা জবাব দিতে চান না। আজকেও আমরা চেষ্টা করেছি, কিন্তু আমি সেটাও শুনেছি, আমি চাইছিলাম কেউ থাকুন, তাহলে হবে কি আপনি ক্রস দি টিভির কথাগুলো বলতে পারতাম। উই আর টকিং ফর বেটারমেন্ট অফ দি কান্ট্রি। বিমান ধ্বংস হলে আমার কোনো লাভ নাই, আপনার কোনো লাভ নাই। আমাদের ন্যাশনাল ক্যারিয়ার ফ্ল্যাগটা যাচ্ছে না নিউ ইয়র্কে, আমাদের কষ্ট লাগে। জাতিসংঘে যখন স্পেশাল ফ্লাইট গুলোতে যেতে হয়, আমরা দেখি আফ্রিকার অনেক ছোট ছোট দেশগুলোর এয়ারলাইন্স নিউ ইয়র্কে যখন জেএফকেতে আমরা যাই, আমরা দেখি আমাদের চেয়ে অনেক গরিব দেশ, আমরা তো এখন অনেক ভালো অবস্থায় রয়েছি, সে দেশেরও এয়ারক্রাফট সেখানে আপনার
আমরা তো চায়ের কাপে খালি ঝড় তুলছি। আপনি বোধহয় জানেন যে আমরা একটা ব্র্যান্ডিং এর কাজ করছি, ব্র্যান্ডিং বাংলাদেশের কথাগুলো বলে বাংলাদেশের ভাবমূর্তি বিভিন্ন জায়গায় উন্নয়নের চেষ্টা করছি। বিমানের মাধ্যমে কিন্তু ব্র্যান্ডিং হতে পারতো। অনেক ভালো কাজ করছে, আমি কি সেটা দেখাতে পারছি? 1:3 1:1 হতে পারতো, 1:3 হচ্ছে। এই যে মানে অব্যবস্থাপনার প্রথম সূতিকার হলো এটা। অকর্মা লোকজনকে আপনি এনেছেন, কেমনে আনবেন না? যাকে এমডি দিয়েছেন, যাকে বোর্ডে দিয়েছেন, তিনি তার হেতেরে নিয়ে আসছেন। হেতে এসে প্রত্যেক হেতে আনতে এই 300 হয়েছে। এগুলোর জন্য আলাদা প্রজেক্ট করেন, আলাদা কাজে লাগান, সরকারের কাছে জবাবদিহি করতে। এখন যদি আপনি বলেন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, আমরা প্রধানমন্ত্রীকে সব কাজেই চাই যে উনি যেন হস্তক্ষেপ করে। বিমানের টিকেটের ভাড়া আপনার এখানে কথা বলার পরে বিমানের একটা ভাড়া রিডিউস করেছিল গত কয়েকদিন আগে, নিশ্চয়ই মনে আছে। এখানে আলোচনা করার পর আমাদের আলোচনার মুখে কিন্তু ভাড়া কমাতে বাধ্য হয়েছিল, কারণ আমাদের যে রেমিটেন্স যোদ্ধাদের কথা বলে আমরা মুখে ফেনা তুলে ফেলি, সেই রেমিটেন্স যোদ্ধাদেরকে একেবারে বলি দেওয়ার মতো একটা অবস্থায় চলে গেছিল। এবং আমাদের এই আলোচনার পরে কিন্তু সেখানে একটি ব্যবস্থা হয়েছে, দুদিন পরেই বোধহয় করেছিল, কিন্তু ওই সময় মিটিং এ কেউ আসে না। হয়তো অনুষ্ঠানগুলো দেখেন, আমরা কিন্তু বিমানের বিরুদ্ধে নই, বিমানের বোর্ডের বিরুদ্ধে নই। এটা তো আমাদের ন্যাশনাল ফ্ল্যাগশিপ, এটা তো আমাদের সম্মান, এটা তো আমাদের পৃথিবীর মানে আমাদের দেশকে তো এটা রিপ্রেজেন্ট করছে, কিন্তু আমরা তো আমাদের ডেস্টিনেশনে পাঠাতে পারছি না। আমার প্রশ্ন, আদৌ কারো আগ্রহ আছে কিনা সেখানে, নাকি অন্য কোনো দিকে আগ্রহ রয়েছে? 40,000 ফুট উপরে উঠি, যখন বাংলায় কথা বলি, তখন কিন্তু মনটা অন্যরকমই লাগে যে আমার বাংলাদেশের ফ্লাইটের মধ্যে আছি, আমার মালিকানার মধ্যে আমি আছি, বুকের মধ্যে আলাদা রকমের একটা কম্পন আসে। এইটুকের জন্যই কিন্তু আমরা কথাগুলো বলছি, এই জন্য বলছি বিমানকে আসেন, জায়গায় আসেন। ধন্যবাদ। আমাদের আলোচনা একদম শেষ পর্যায়ে। আমি সবার কাছেই ছোট্ট করে একটু জানতে চাই, জনাব ইকবাল হোসেন, আমরা সমস্যাগুলো তো জানি, কিন্তু ছোট্ট করে যদি বলেন কিভাবে আমরা ব্যবস্থাপনাকে ঠিক করতে পারি এবং কি করা উচিত, একদম ছোট করে যদি বলেন। আমাদের প্রথম কথা হচ্ছে যে আপনি ম্যানেজমেন্টকে ঠিক করা মানে কি, আপনাকে সেই যোগ্য লোককে যোগ্য জায়গায় বসাতে হবে। আমি গিয়ে বসবো আর আমি কাজ করবো, এটা হবে না। কিন্তু যারা এক্সপিরিয়েন্সড লোক, যারা এই সম্বন্ধে জানে, তাদের বসান এবং তাদের একটা টার্গেট দিয়ে দেন আপনি, যে এই 1 বছরের মধ্যে এটাকে এখানে নিতে হবে। প্রাইভেট এয়ারলাইন্স কি করছে, তারা তো ওইভাবেই করছে। জি, হায়ার অ্যান্ড ফায়ার অথরিটি আছে তাদের কাছে। আপনি কাউকে, একটু আগে শাকিল সাহেব যেটা বললেন, আপনি সরকারের কাউকে করতে পারবেন ফায়ার? করতে পারবেন না। কিন্তু আপনি কোম্পানিতে যান, আপনি আজকে রাখবেন, কালকে কাজ করছে না, হি ইজ আউট। কিন্তু বিমান তো এখন পুরোপুরি সরকারি নয়। এই সেই কথাটাই আমি আসছিলাম, সেইভাবে চলবে কেন? এবং সিন্ডিকেটের যে কিংবা সিআইবির যে দৌরাত্মের কথা বলা হয়, সেটা অনিয়ম করে তো তারা সেই দৌরাত্ম রাখতে পারে না। আমি আগেও বলেছি, ইটস নট গভর্নমেন্টস বিজনেস টু ডু বিজনেস। আইদার ইউ টেক দ্য হোল থিং ওভার টু ইউ, or you leave it to private organization, privately দিয়ে দেন। আই এম শিওর আইদার এটা কমপ্লিটলি বন্ধ হয়ে যাবে অথবা এটা উড়বে। কারণ হয়েছে না আপনার। ধন্যবাদ জনাব নজরুল ইসলাম। ছোট্ট করে যদি একটা বুলেট আকারে। প্রথমেই বলে নিয়েছি, আসলে এটা তো পাবলিক লিমিটেড কোম্পানি করা হয়েছে, আর শেয়ারগুলো কিন্তু গভর্নমেন্টের অর্গানের কাছে আছে, সো এটা কিন্তু আসলে বলা যাবে না, এটা আসলে গভর্নমেন্ট ব্যাকড। গভর্নমেন্ট, হ্যাঁ, যেটা হচ্ছে যে এখন যেটা বিমান যেটা করতে পারে, রিস্ট্রাকচারিং অফ ইটস অর্গানাইজেশন, এটা করতে হবে। এবং অর্গানাইজেশন ডেভেলপমেন্ট, অর্থাৎ হিউম্যান রিসোর্সগুলোকে যদি ঠিক মতন আনতে পারে উইথ এ কমিটমেন্ট, বিমানেরকে কমিটমেন্টে আসতে হবে যে আমি এটা বিজনেস অর্গানাইজেশন, আমাকে প্রফিটে যেতে হবে এবং আমি সঠিকভাবে যাব। সো এই জিনিসগুলোই দেখতে হবে যে আমরা কাকে ওখানে বসাবো, কাকে রাখবো, তাদেরকে মাধ্যমে কিন্তু আপনাকে এখন সিদ্ধান্তে আসতে হবে। বোর্ড অফ ডাইরেক্টর যারা আছেন তাদের ভিতরে কিছু অভিজ্ঞ লোক নিতে হবে। ধন্যবাদ আপনাকে জনাব শাকিল চৌধুরী। আপনার পরামর্শ শুনে আমাদের আজকে আলোচনা শেষ করব। ছোট্ট করে বলবেন। আমি খুব ছোট্ট করে বলতে চাই যে ওনারা যে কথাগুলো বলেছিলেন, একজন এক্সপার্টও বললেন, একটা মিক্স বোর্ড চাই, যেখানে মার্কেটিং এর লোক থাকবেন, টেকনিক্যাল লোক থাকবেন, অ্যাডমিনিস্ট্রেশনের এক্সপার্ট থাকবেন, এবং যারা টাকাটার হালাল ভাবে ব্যবস্থাপনার একটা সততার জ্ঞানও তাদের থাকবে। নাম্বার 1। নাম্বার 2, একটা কথা আমরা প্রায়ই বলছি যে রাজনৈতিক সিদ্ধান্ত, আমি একটু উইথ ডিউ রেসপেক্ট টু সকলের প্রতি বলি, রাজনৈতিক সিদ্ধান্তই হবে, কারণ এটি গণতান্ত্রিক দেশ, এদেশের মানুষের রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোই দেশকে পরিচালনা করবে, কিন্তু তাদেরকে সঠিক জাস্টিফিকেশন দেওয়ার জন্য এক্সপার্ট টিমস থাকতে হবে। তারা বলবে যে আপনি বিমান কেনার যে সিদ্ধান্ত নিয়েছেন মাননীয় মন্ত্রী বা মাননীয় পরিষদ, আপনারা তো রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু এটির না হয় ওটা হলে ভালো হয়। এই জায়গাগুলোতে যদি সক্ষমতা না থাকে তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হবে, এখান থেকে বেরোতে পারবো না। আমার এটি হলো আমার একটা ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্য। দর্শক, দীর্ঘদিন ধরেই চরম অব্যবস্থাপনায় চলছে বিমান,
এর থেকে বেরোনোর দরকার, এর শেষ দরকার। আজকে আলোচকরা যেমনটি বলবার চেষ্টা করেছেন, বিমানের ব্যবস্থাপনাগত উন্নয়নের জন্যে সবার আগে এই প্রতিষ্ঠানটির দায়িত্ব দক্ষ, যোগ্য, অভিজ্ঞ এবং দায়িত্বশীল লোকের হাতে দিতে হবে। অধ্যক্ষ কর্মীদের সক্ষমতা ও দক্ষতা বাড়ানোর উদ্যোগ নিতে হবে। লাভজনক রুটগুলোতে বিমানের ফ্লাইট বাড়াতে হবে। দ্রুততম সময়ে অনলাইনে টিকিট বিক্রির ব্যবস্থা করতে হবে। বিমানকে রাজনীতি এবং বিভিন্ন সংগঠনের চাপ মুক্ত করতে হবে। নিয়ম নীতি লঙ্ঘন করে যারা যাত্রী কেবিনে কার্গো বহন করলো, যাদের কারণে বিমানের হাজার কোটি টাকার ক্ষতি হলো, তাদের শনাক্ত করে কঠোর শাস্তির আওতায় আনতে হবে। জনগণের টাকায় চলা বিমানকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। দর্শক, আজ এ পর্যন্তই। অনুষ্ঠানটি পুনঃপ্রচার হবে সকাল 8:10 আগামী সপ্তাহে আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, অবশ্যই মাস্ক ব্যবহার করুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।